বলে দাও। ठीक है लगाते हैं एमनी बोलছি ये है पान का दुकान एक स्टॉल सॉरी तो এখন আমরা ফায়ার পান খাবো ফায়ার जलने वाला पान হ্যাঁ बहुत दिन से चल দাদা ভালো করে বানাবে কিন্তু পানটা ভিডিও করছি কিন্তু তোমারও ভিডিও আসবে এটা কি করে বানাচ্ছে দেখা খাও না কিন্তু হ্যাঁ নালে খাবো না কিন্তু রেগে যাবো ओ दादा देवे ना ভালো ये बन रहा है हम लोग के लिए पान दोनों लोग के लिए हम लोग दोनों खाएंगे পান পান দেবে না আমাদের ভালো করে বানিয়ে তাহলে দাও কোথায় থাকো কোথা থেকে শিখলে পান বানানো এই দোকান থেকে শিখে গেছি আবার যদি মুখ গলা পিঠ পেট জ্বলে যায় তাহলে কিন্তু আমার ঠিকভাবে দিও কিন্তু আর মুখ টুক পুড়ে না যায় যেন পান খেতে গিয়ে গলা পেট আরে এইটা দেখা এটা বানাচ্ছে পানটা দেখা দেখিয়েছে দেখালে আরে আরেকটু দেখা বলবে এটা কি মানে ক্যামেরাটা পান ইজ হট পান ইজ হট আরে ওরম করেই তো ভিডিও করে রে পুরো Zooming। ব্যাপারটা দেখ হ্যাঁ জুম করে হ্যাঁ বাট ঠিক করে পানটা খাওয়ার সময় একটাও কিন্তু পানটা আমার গালে দেবে আমার যদি মুখটা পুড়ে যায় পানটা সাবধানে গালে দিও কিন্তু মুখটা যেন পুড়ে না যায় পুড়ে গেলে কি আর হবে না পুজোর সময় এই আগুন জ্বালিয়েছে এইটা হ্যাঁ আগে ওকে দাও দুজন খাবে তো আগে ওকে দাও দুটো এই, দুটো আমি ভিডিও করছি তুই নে হায় হায় আর মুখটা পুড়ে গেলে কিন্তু জানি না আর ভিডিও করতে পারবো না এটা তো ঘুরে আনি বল হয়ে গেল আরে বেনারস দাও না এত বড় পান আমি তো বাদ नहीं कर पा रही अभी तो खाया पूरा खाने के बाद बोलती हूँ पार नहीं करना है पान को देखो पूरा खाना है দাদা এটা কি পান করতে হয় না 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 পুরো পান যেরকম খায় তোর মুখে ওটাইও বলছে পুরো গিলে খেতে হয় তো পানটা দাদা পানটা পুরো গিলে খেতে হয় তো প্লিজ স্টপ দ্য ভিডিও আগে পানটা খেয়ে নি